আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল আমাদের নাস্তাটা রেডি করে নিয়েছি। যেহেতু ডিসেম্বর মাস তাই বাচ্চারা এখনো ঘুমাচ্ছে। এই তো এখানে আছে ডিম পোস্ট, দেশি ডিম, তাই দেখতে একটু ছোট দেখাচ্ছে। আর এটা হচ্ছে যথারীতি রুটি, সেই সাথে চিজ দিয়ে একটু ডিম ভেজে নিয়েছি। আর আমাদের দুজনের জন্য গ্রিন টি একসাথে। দুজন যেহেতু একসাথেই নাস্তা করব, তাই দুজনের গ্রিন টিটা এক মগেই নিয়ে নিয়েছি। সকাল সকাল কে কি দিয়ে নাস্তা করেন সেটা আমাকে কমেন্টসে প্লিজ জানাবেন। আর আমাদের নাস্তা হচ্ছে এই যে সিম্পল নাস্তা। গ্রিন টির কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। আমি মোটামুটি মগটা বেশ বড়ই ছিল, তো এক মগে 3টা টি ব্যাগ দিয়েছি। আর এই তো কালারটা চমৎকার এসেছে। তো আমরা দুজন যেহেতু একসাথে খাবো, তাই 3টা টি ব্যাগ একটা মগে নিয়ে নিলাম। আর মগটাও কিন্তু মোটামুটি অনেক বড়। তো নাস্তা খাচ্ছিলাম আর ভাবছিলাম খুব বেশি দিন আসলে আমরা আর একসাথে নাস্তা করতে পারবো না, কারণ ইফাতে পাপার যাওয়ার সময় প্রায় হয়ে যাচ্ছে, মানে আর কিছুদিন বাংলাদেশে আছে, এরপর চলে যাবে। এই ভিডিওটা হচ্ছে গিয়ে আমার ডিসেম্বরের ভিডিও। তো ডিসেম্বরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, যদিও একটু দেরি হয়ে গিয়েছে, তারপরও ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো নাস্তা করে আমরা চলে এসেছি পাসপোর্ট অফিসে। এটা হচ্ছে গিয়ে আমাদের এলাকার পাসপোর্ট অফিস। তো পাসপোর্ট করতে এখন আর আমাদেরকে আগারগাঁও যেতে হয় না, আমাদের বাসার কাছেই যে পাসপোর্ট অফিসটা আছে সেখানে চলে আসলেই হয়। আর এই পাসপোর্ট অফিসটা একদমই কাছে, বসিলা রোডে নতুন করে এই পাসপোর্ট অফিসটা হয়েছে। তো এখানেই হচ্ছে গিয়ে ঢাকা পশ্চিমের সব এলাকার লোকেরা এখানেই এখন পাসপোর্ট করতে আসে। কিন্তু পাসপোর্ট অফিসে যাওয়ার পর আমরা পড়লাম আরেক ঝামেলায়। আমাদের কাগজপত্রগুলো মোটামুটি সব কিছুই আমরা রেডি করে সকাল সকাল চলে এসেছি, কিন্তু ভাগ্য এতটাই খারাপ, সামান্য ভুলের কারণে আমরা পাসপোর্টগুলো জমা দিতে পারিনি। যাই হোক, সেখান থেকে এখন চলে এসেছি মোহাম্মদপুরে একটু ওয়াশিং মেশিন দেখছিলাম। তো অনেক দিন পর ইফাতের পাপা আমাকে শখের জিনিসটা কিনে দেবে ডিসিশন নিয়েছে। এটা শুধু যে শখ তা কিন্তু বলবো না, এটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি কিসের কথা বলছি। হ্যাঁ, আমি বলছি ওয়াশিং মেশিনের কথা। ওয়াশিং মেশিনটা যে শুধু এখন আর শখ এটা কিন্তু বলা চলে না, এখন এটা একটা প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। কারণ আমাদের যে হেল্পিং হ্যান্ডগুলো আছে তাদের সাথে আসলে কথা বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, তারপরও জামা কাপড় পরিষ্কার হয় না। ইফাত তো প্রায়ই এটা নিয়ে আমার সাথে চিল্লাচিল্লি করে। তো আমি অনেক দিন যাবৎ ভাবছিলাম যে একটা ওয়াশিং মেশিন কিনবো, কিন্তু ওই যে ইফাতে পাপা বাংলাদেশে না থাকলে আসলে এই বড় বড় কাজগুলো আমার করা হয় না। তো ইফাতে পাপা যেহেতু এখন বাংলাদেশে আর চলে যাবে অল্প কিছুদিন পর, তাই ভাবলো যে ওয়াশিং মেশিনটা কিনে দিয়ে যাবে। হায়ারের এই ওয়াশিং মেশিনটা আমাদের পছন্দ হয়েছে এবং বাজেটের মধ্যেও এই ওয়াশিং মেশিনটা। তো ভাবলাম যে এখান থেকে এই ওয়াশিং মেশিনটা নিয়ে নেই। আর এটা হচ্ছে গিয়ে মোহাম্মদপুরের একটা শাখায় আমরা এসেছি, মানে তাজমহল, খুব সম্ভবত তাজমহল রোডে এই দোকানটা আর কি। তো এখান থেকে হায়ারের এই ওয়াশিং মেশিনটা নিয়ে নিলাম। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট লোডিং। ইফাতে পাপা সবসময় ফ্রন্ট লোডিংটাই পছন্দ করে, কারণ ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনটা কিন্তু কাপড় খুব সুন্দর পরিষ্কার হয়। এরপরে আমরা টাকাটা পে করে চলে এসেছি আমাদের বাড়িতে, মানে রায়বাজারে যে বাড়িটা তুলছিলাম সেটা দেখিয়েছি এর আগের ভিডিওতে। ছাদটা ঢালাই দেওয়া হয়ে গিয়েছে, তো এখন সেই ছাদের উপর আবারও কাজ চলছে। ভিতরে যেহেতু কাজ চলবে, ছাদের উপরও কাজ চলছে। এই তো পাশে একটু দেয়াল দিয়েছে। তো মিস্ত্রিরা কীভাবে কি কাজ করবে সেটাই ইফাতে পাপা, আমার আব্বা এবং রিয়াজ ভাই আলোচনা করছিল বা মিস্ত্রিদের বুঝিয়ে দিচ্ছিল। ইফাতে পাপার সাথে আমিও গিয়েছি ছাদটা ঢালাই দেওয়ার পর কেমন হলো দেখার জন্য। আর এই যে চারপাশে বাউন্ডারি দিচ্ছে, প্রায় প্রতিদিনই যেতে হয়, কারণ কাজগুলো কিভাবে কি করবে না করবে এগুলো বুঝিয়ে দিতে হয়। যদিও রিয়াজ ভাই, আব্বা ওরাই বেশিরভাগ দেখে, আমরা খুব একটা সময় পাই না আসলে দেখার জন্য বা এগুলো কাজগুলো তদারকি করার জন্য। ইফাতে পাপার যাওয়ার সময় প্রায় হয়ে গিয়েছে, তাই খুবই ব্যস্ততার মধ্যে দিনগুলো কেটে যাচ্ছে। আসলে কোন দিক দিয়ে যে দিন আর শুরু হয় আর শেষ হয় এটাই টের পাই না। ছাদে উঠে ইফাতে পাপা দেখাচ্ছিল কলামগুলো কোথা থেকে কত দূর পর্যন্ত যাবে বা কিভাবে কি হবে এবং পরবর্তীতে কি কি করবে না করবে সেগুলোই ডিসিশন নিচ্ছিল। আর এই ফাঁকে আমি এই কর্নারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কতগুলো বেজি দেখছিলাম। এতগুলো বেজি একসাথে, বেজি দেখলেই না আমার কেন জানি একটা ভয় করে, কারণ বেজি, সাপও কিন্তু বেজিকে ভয় পায়। সেজন্য আমি যেহেতু সাপকে খুব ভয় পাই, তাই বেজিটা আমার কাছে অনেক বেশি ভয়ের।
তো দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেজিগুলো দেখছিলাম, অনেকগুলো, প্রায় 8 থেকে 10টা বেজি এখানে মানে দৌড়াদৌড়ি করছে, গর্তে ঢুকে যাচ্ছে, আবার বের হয়ে যাচ্ছে। তবে বেজি থাকাটা একদিক থেকে ভালো যে আশেপাশে সাপ থাকে না। এই এরিয়াটা কিন্তু অনেক বড়, এটা হচ্ছে গিয়ে পার্টেক্সের একটা এরিয়া, বিশাল বড় জায়গা এবং ওপেন একটা জায়গা। এখানে কিন্তু সাপ থাকার অনেক ভয় থাকে, কিন্তু ওই যে বললাম বেজি আছে, তাই সাপের কোনো ভয় নেই। বিকেলবেলা এই তো আমাদের ওয়াশিং মেশিনটা চলে এসেছে, তো মিস্ত্রি এসে সেট করে দিয়ে যাবে, মানে ওদেরকে বলা হয়েছে, তো ওরা মিস্ত্রি এসে পরবর্তীতে সেট করে দিয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব আমার এই শখের ওয়াশিং মেশিনটা, শখের এবং প্রয়োজনীয় একটা জিনিস। ওয়াশিং মেশিনটা দেখছিলাম আর ভাবছিলাম কষ্টের দিন শেষ। হেল্পিং হ্যান্ডের সাথে যেই চিল্লাচিল্লি আর ইফাতের সাথে যেই চিল্লাচিল্লি, যে কাপড় পরিষ্কার হয় না, সেই কষ্টটা আজকে থেকে মনে হয় দূর হয়ে যাবে। তো আমি হায়ারের 8 কেজির এই খুব সম্ভবত 8 অথবা 8.5 কেজি হবে আমার ওয়াশিং মেশিনটা। তো এখন রাত্রের বেলা আমরা চলে এসেছি মার বাসায়। ভাবি আজকে দাওয়াত দিয়েছিল, তো ভাবি তো বিশাল আয়োজন করেছে ইফাতে পাপার জন্য। রিয়াজ ভাই, ইফাতে পাপা, আমরা সবাই একসাথে, আমার এক ভাবি এসেছিল, তো সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করছি। বেশ ভালোই লাগলো, অনেক দিন পর সবাই মিলে গল্প করলাম, খাওয়া দাওয়া করলাম। আর মনে একটু কষ্ট লাগছে আসলে, যতই দিন যাচ্ছে ইফাতে পাপার যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তো সেই একটা চাপা কষ্ট তো থেকেই যায়। এবার ইফাতে পাপা খুব বেশি দিনের জন্য আসেনি, অল্প দিনের জন্যই এসেছে। আর এই কটা দিন ডাক্তার দেখানো, গ্রামে যাওয়া, তারপর চেন্নাইতে যাওয়া, সব মিলে এত ব্যস্ততার মধ্যে সময়টা যে কোন দিক দিয়ে চলে গেল আসলে টেরই পেলাম না। এর মধ্যে যাওয়ারও কিন্তু সময় প্রায় হয়ে গিয়েছে। এই তো আমাদের ক্যাট লাভার এখানে বসে বসে মার যেই বিড়ালটা সেটাকে আদর করছেন। রাত্রে হয়ে গিয়েছে, মোটামুটি ভালোই রাত্র। তো রাত্রে গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই যে এই কলটা যে আমি লাগিয়েছিলাম কয়েকদিন আগেই, তো সেই কল দিয়ে গাছগুলোতে পানি দিতে বেশ সুবিধা হয়েছে। মানে কলটা একটু মুভ করা যায় তো, আর দুইভাবে পানি পড়ে কলটা দিয়ে, তো এইভাবে পানিটা ছেড়ে গাছগুলোতে পানি দিতে বেশ ভালোই সুবিধা হয়েছে। তো সেই সুযোগে আমি একটু গাছগুলো তরতাজা করে নিচ্ছি। আর আপনারাও যেতে যেতে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, তাহলে আমার মনটাও একটু তরতাজা হয়ে যাবে, মানে মনে একটু শান্তি পাবো। আপনাদের একটি লাইকের কারণে আমার এই ভিডিওটি পৌঁছে যাবে আরও অনেকের কাছে এবং অনেকেই সেটা দেখে নিতে পারবে। তো প্লিজ রিকোয়েস্ট রইল আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। চলে আসবো আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে, সেই প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আজকের মতো আল্লাহ হাফেজ।